হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আর আমি এখন যাচ্ছি আমার বাড়িতে। আর এখন বাজে সকাল 7টা। আর আমি এখন ট্রেনে করে আমার বাড়িতে যাব। তো আজকে আমি আপনাদেরকে বিশেষ কিছু বলবো না, আপনারা জাস্ট আমার সঙ্গে থাকুন, আমার ভ্রমণে আমার সাথে থাকুন। আর যারা আমার মতো পরিবেশ প্রেমী আর ট্রেন ভ্রমণে ভালোবাসেন, তাদের জন্য এই ভিডিওটা। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কোথাও স্কিপ করবেন না, আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন, আপনারা আমার সাথে থাকুন।
তো আপনাদের আমার এই ভ্রমণযাত্রা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যেতে যেতে চোখে পড়বে আমাদের মাঠে কিছু কালো জায়গা। এইগুলো হচ্ছে ধান কাটার পর যে ধানের গোড়াগুলো পড়ে থাকে সেগুলো চাষিরা কী করেছে পুড়িয়ে দিয়েছে। এতে কি হয়, মাটির উর্বরতা শক্তি আরও বৃদ্ধি পাবে আর নেক্সট টাইম ফলন আরও ভালো হবে। তো আমার এই পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আর এই পুরো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর পাশে দেওয়া বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশানটা অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যায়। তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমি এখানেই রাখছি। আর এই ভ্রমণযাত্রা আমার সাথে থাকুন সবাই।